সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া সকল বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করে আজকে আবার নতুন একটা কাজ নিয়ে আসছি। যদিও বাই 2 মডেল হলো B101, B101 সেটা চার্জিং পোর্ট সমস্যা সমাধান করতে হবে। চার্জিং পোর্টটা ডাইরেক্ট উঠাই ফালাইতেছে বা উইঠা গেছে বা পইরা গেছে, যেটাই বলেন। এখন এই সেটটা কিভাবে সমস্যা সমাধান করব এটা শেয়ার করার প্রয়োজন মনে করলাম। সমাধান বাংলা চ্যানেলটা যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়ি কাজটা মনোযোগ সহকারে দেখা যাক। বন্ধুরা, সেটটা আপনাদের সামনে নিয়ে আসলাম, ক্লিয়ারভাবে কাজটা কইরে দেব। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আমি সমস্যাটা সমাধান করি। যদিও আমরা কাজ করার সময় এখানে মাদারবোর্ডটাকে জাগাইতে হবে, সেক্ষেত্রে আমি সিম দুইটা আগে খুলে নিছি, মেমোরি না করলেও চলবে, সেক্ষেত্রে মেমোরি আমার সাথেই থাকুক। আমি সেটটা অলরেডি খুলে ফেলাইছি, আশা করি আপনারা দেখতে পারতেছেন। এবার আমি মাদারবোর্ডে উল্টাই নিলাম এবং মাদারবোর্ডের যে পরিস্থিতি তা আপনারা মোটামুটি কিছুটা দেখতে পারতেছেন। আমি আরও ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। এখন আমরা তাতাল দিয়ে সুন্দর করে সোল্ডারিং করে নেব গাটটাকে। প্রত্যেকটা কাজ ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি। যদি আমার ফোন আসছে, এখন স্টাক করে রাইখে লইতে হবে। বন্ধুরা, আমার যদিও চার্জিং পোর্টটা আমি আগে সোল্ডারিং করে নিছি, এখন আমি পোর্টটাকে সুন্দর করে লাগাবো, যে পোর্টটা আমি সোল্ডারিং করতেছি। আমি পোর্টটা সুন্দর করে আপনাদের সামনে শেয়ার করা প্রয়োজন মনে করছি। এখন আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি যে পোর্টটা নিয়েছি, পোর্টটাকে সুন্দর করে আগে দেখবো যে আমার পায়ে সুন্দরভাবে পড়ে কিনা, কারণ দুই সাইডে দুইটা পার স্থান আছে, পাও দুইটা যদি আপনি স্থান মতন লাগান, সেক্ষেত্রে আপনার পোর্টটা কিন্তু সুন্দরভাবে ঢুকে যাবে। অলরেডি আমার পোর্টটা সুন্দরভাবে পয়েন্টে বসানো হয়ে গেছে, তাতাল দিয়ে আমি বসাই নিয়েছি, আপনারা আশা করি দেখতে পারতেছেন ক্লিয়ারভাবে। আমি আরও ক্লিয়ার করে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি পোল্ডার যদিও 4টে পাও, 2টা পাও অলরেডি ঢুকাইছি, সেক্ষেত্রে পোর্টটাকে মজবুত করতেছি এবং আরও 5টা যে কানেকশন আছে, 5টা কানেকশন সুন্দর করে ঝালাই দিতেছি। সুন্দর করে ঝালাই দেওয়াতে আমাদের কাজগুলো অ্যাকুরেট হবে।
অনেক সময় পোর্ট যদি একটু কাইত হয়ে যায় সেক্ষেত্রে আবার পোর্টটাকে কিন্তু আপনারা সোজা করে নিতে পারেন। যদিও আমার চার্জ প্রায় শেষ হয়ে গেছে। এটা তোমার নানি? তাই? ও ও বউ, সে তো কই যেন গেল, কই তো যায়নি। হ্যাঁ, তো তুমি তোমার দ্বারা কই যাবে না? আমি কইছি 1200 টাকা লাগবে, সে আমার কয় 30 টাকা দেবা না। 30 টাকা, 1200 টাকার কাম 30 টাকা। তুমি তো কোনো সময় ধরনের কথা কও না, তোমার বউ কইলো কেমনে আমি বুঝলাম না। হ্যাঁ, না এই ধরনের কথা তুমি না শিখলে পাইলো কই? তুমি এখনো মিথ্যা কথা কও। কয় তো, আমি তো ভাবছিলাম যে আর নানি। রাগ হয়েছে। কইলাম কয়টা করছো? কয় এই 3টে চালে এরকম দেখায়। আমি কইলাম বাবা, মানুষ একটা পারে না, 3টে করছে। আলহামদুলিল্লাহ। আমি যে সেটটা কাজ করছি আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখানোর চেষ্টা করতেছি যে চার্জ হয় কিনা। আমি একটু লাইন দিয়ে, আলহামদুলিল্লাহ আমার ব্যাটারি লাগানো ছাড়াও আপনারা দেখতে পারতেছেন আমার কাজটা হয়ে গেছে। কিন্তু সেক্ষেত্রে আমি আপনাদেরকে ক্লিয়ার করে একবার দেখানোর চেষ্টা করতেছি যে আলহামদুলিল্লাহ কাজটা কিন্তু ক্লিয়ারভাবে কমপ্লিট হয়েছে। এখন আমরা এই কাজটা অবশ্য কইরা দেবো, মজবুত কইরা দেবো, যাতে 2 দিন পরে আবার ভাঙ্গা না যায়। প্রত্যেকটা সেকশন স্টেপ বাই স্টেপ কাজগুলো যদি সুন্দরভাবে ফলো করেন সেক্ষেত্রে আপনার দ্বারাও আমার মতন কমপ্লিট করা সম্ভব। এখন এখানে রাং একটু বেশি করে দিয়ে সাইডে মজবুত করে দিতে হবে যাতে আপনার প্রশংসা হয়। আর আপনি কাজ করবেন অবশ্য কাস্টমারের কাজগুলা, কাস্টমার কাছে থাকুক বাই না থাকুক, কাজ যদি ভালো করেন, আপনি যদি অন্যের ভালো চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভালো চাবে। এগুলা আমার কথা না, কোরআন হাদিসের কথা। কেউ যদি কারোর জন্য 4 আঙ্গুল নামে, আল্লাহ পাক নিজে 100 আঙ্গুল তার জন্য নামে। আমি যে পোর্টটা লাগাই দিলাম, পোর্টটা এখন রাং দিয়ে আপনারা দেখতে পারতেছেন মজবুত করে দিস। প্রত্যেকটা সেকশন স্টেপ বাই স্টেপ আমি চিন্তা করি, ভালোভাবে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। আশা করি আমার স্টেপটা সুন্দর মজবুত হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং কাজটা কমপ্লিট হয়েছে। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।